সাবান এত ছোট হ্যাঁ ইন্ডিয়ান সাবান সাবানের নাম এই বন্ধু তুমি এমন অলকাই না আমি বন্ধু চাচ্ছি বন্ধুটা আজ কদিন ধরে আসে না এমনিতে আমার স্বামী বাড়িতে নেই সে কবেই ঢাকা গেছে আচ্ছা একা একা কি ভালো লাগে মোটেও ভালো লাগে না কি যে করি মনটাও ভালো নেই বন্ধুটা যে কখন আসবে আরে ও ভালোবাসা বাড়ি আসো নাকি আরে ও ভালোবাসা আরে কি হলো বাড়িতে আসো আরে বাড়িতে তো আছি বাড়ি ছেড়ে যাব কোথায় বলছি তোমার স্বামী বাড়িতে আছে না বাড়ি ফাঁকা আরে না আমার স্বামী ঢাকা গেছে তাই তো আমি তোমার কথা ভাবছি সেই যে তুমি বিদেশ থেকে আমু আজকে চলে এসেছি উমা তাই নাকি সেই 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 এই দেখো বিদেশ থেকে তোমার জন্য কি কি এনেছি জানো আচ্ছা কি কি এনেছো মানা পোকা খাইরি এই দেখো বিদেশি সাবান এত ছোট হ্যাঁ ইন্ডিয়ান সাবান সাবানের নাম কি জানো কি মার্গো মার্গো হ্যাঁ আজীবন মাখবে ফুরাবে না আর কি কি এনেছে জানো তোমার জন্য বিদেশে জুতো এনেছি এই দেখো বিদেশে জুতো এনেছি এই এগুলো পরব কি করে এই এইভাবে পরবে এটা খুলবে এদিক দিয়ে পাও ঢুকে দিবে এইভাবে পরবে আর পেটিকোট বেলা সবকিছু এনেছি আর ওই যে পাউডার এনেছি দেখেছো পাউডার এনেছে বিদেশি পাউডার ও ভালোবাসা ভালোবাসা আরে ও ভালোবাসা আরে কি হলো ভালোবাসা আরে বলো না এই আনন্দের দিনে তুমি আমার একটা গান শোনাও না কে উমা তুমি গান শুনবে হ্যাঁ আসলে কি জানো কে এমনিতে আমার স্বামী নেই তাছাড়া ওর প্রতি কেন যেন আমার একটু মায়া লাগে না কিন্তু তোমারে না দেখলে আমার মনটা কেমন যেন শুধু হিট চিং চিং করে রে মনে পোকা খায় রে তুমি গান শুনবে একটা গান শোনাও তবে তার আগে তোমাকে আমায় কথা দিতে হবে আমার হাত ছুঁয়ে বলো তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না জীবনেও না জীবনেও না সত্যি বলছো মরে গেলে তো ছেড়ে যাবই একটা ছাড়বো না আচ্ছা হাত ছুঁয়ে বলো সত্যি সত্যি কইতাছি ওই আকাশে সূর্য আছে যতদিন
এত শুনলে এবার তুমি আমাকে একখানা গান শোনাও আবার আমার মুখে গান শুনবে হ্যাঁ তুমি বিদেশ থেকে এতদিন পরে এলে তাহলে আমাকে একটা গান শোনাবে না এই তোমার স্বামী আসতে পারে তোমার বোন আসতে পারে আর দূর চাই আসবে না আসবে আসবে শোনো আমি দরজা জানালা যা আছে সব একেবারে লক করে দিয়েছি না না আজকে না আবার আবার আরেকদিন আরেকদিন আরে বলছি তোমার ভয় কি আমি যেহেতু তোমার পাশে আছি না আমার ভয় লাগে তো তোর ফস করে কেউ ঘরের মধ্যে আছে বাবা এই শোনো তুমি আমার মাপ করে দাও এই শোনো শোনো যদি বা কেউ এসে যায় ঠিক আছে তাহলে তুমি কি করবে জানো কি তুমি ফস করে কাটের পুতুল ছেঁচে যাবে পুতুল সাজবো হ্যাঁ এখানে যখন সুইচ দিবে তখন আমি কথা বলবো কথা বলবে কিভাবে সাজবো কেন তুমি কাটের পুতুল দেখোনি হ্যাঁ দেখেছি সেই রকম করে তুমি সেজে থাকবে ঠিক আছে ঠিক আছে সাজবো হ্যাঁ সাজবো তোমার বোধই নাই ইনি শালা এমন বউ চারু পাশে